এই একটা ভাল্ব, এটা আজকে ঠিক করব। তো প্রথমেই দেখাই যে এই যে আমাদের এই ভাল্বটা, এটা আসলে এক্স্যাক্টলি প্রবলেমটা কি। ঠিক আছে, তো আমি পাওয়ার দিতেছি। প্রথম একটু স্থির থাকে, দেন আস্তে ব্লিঙ্ক করা শুরু হয়, যার কারণে মানে এটা খুবই চোখে লাগে, এই জিনিসটা খুবই চোখে লাগে। তো এটা ন্যাচারালি স্থির হওয়ার কথা ছিল, বাট এটা কিন্তু স্থির না। তো আজকে এর সলিউশন দেব খুবই সহজে, খুবই অল্প সময়ের মধ্যে। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। প্রথমেই সাপ্লাই, আমাদের ভাল্ব কিন্তু এমনিতে ঠিকই জ্বলে, অর্থাৎ ডিসি একদম পিওর আছে, ডিসিতে কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা হয়েছে এসিতে। ঠিক আছে, তো আমরা এবার চেক করব। তো এই প্রবলেমটা অনেক কারণে হতে পারে, ক্যাপাসিটরের কারণে হতে পারে, ডায়োডের কারণে হতে পারে, কয়েলের কারণে হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই জিনিসটা কয়েলের ক্ষেত্রে বা ডায়োডের ক্ষেত্রে হয়ে থাকে। তো এইখানে দেখো, এই যে এই একটা ডায়োড, এই একটা ডায়োড, এই একটা ডায়োড, এই একটা ডায়োড, এটা ব্রিজ আইসি। তো আমাদের যখন ভোল্টেজ আসে, শুধু ব্লিঙ্কের প্রবলেম, তো আমরা প্রথমে এর যে কিছু ক্যাপাসিটর আছে না, ক্যাপাসিটরগুলো চেক করব। ক্যাপাসিটরগুলো যদি ঠিক থাকে, তারপরে আমরা ডায়োডগুলো দেখব। তো আমরা ক্যাপাসিটরগুলো একটু দেখি। তো ক্যাপাসিটর দেখার ক্ষেত্রে তোমাদের কাছে যদি এই মিটারটা থাকে, অ্যানালগ মিটার, তাহলে তোমরা এই যে 100x আছে না, 1.5 মাইক্রো এইখানে সেট করে দেবা। ঠিক আছে, আর যখনই দেখবা যে ক্যাপাসিটরটা ভালো আছে, ক্যাপাসিটর ভালো থাকলে কিন্তু আমাদের যে মিটারের পার্ট, ওটা একটু হালকা নড়বে। নড়তেছে মানে এটা ঠিক আছে। দেন এইখানে একটা আছে, হ্যাঁ এইখানে একটা, ঠিক আছে। তো মোটামুটি আমাদের ক্যাপাসিটরগুলো ঠিক আছে। ক্যাপাসিটরগুলো ঠিক থাকলে আমাদের এই যে ডায়োড, এইগুলো অ্যাকচুয়ালি ডায়োড, তো আমাদের ডায়োডগুলো চেক করতে হবে। আমরা যখন এটা ঘুরিয়ে ধরবো, তখন কিন্তু এটা লড়বে না, এই যে কাটাটা পয়েন্টটা নড়বে না। ঠিক আছে, এইটার ক্ষেত্রে কি হইতেছে, একদম শর্ট হওয়া। মেবি এই প্রবলেমের কারণে এই ভাল্বটা এরকম ব্লিঙ্ক করছে। তো আমরা এইখানে বলতো এই জিনিসটা পাল্টাই, ক্যাপাসিটরটা আমরা চেঞ্জ করব, দেন দেখবো যে কি দাঁড়ায়। ডায়োড লাগানোর পূর্বে একটা জিনিস মাথায় রাখা খুবই জরুরি, যেটা হলো এই ডায়োডের দিকে লক্ষ্য করো। এই এক সাইডে একটা র্যাগের মতো আছে সিলভার কালারের, এটা হচ্ছে ডায়োডের প্লাস পয়েন্ট। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। এবং এই যে ডায়োডটা আছে আমাদের, এটাও কিন্তু এরকম একটা চিহ্ন আছে। আমি জানি না তোমরা ঠিক দেখতে পাচ্ছ কি না, বাট আমি চেষ্টা করবো তোমাদের জিনিসটা দেখানোর জন্য। যে লক্ষ্য করো, একটা কালো হালকা একটা র্যাগের মতো আছে এইখানে। ঠিক আছে, এইটা হচ্ছে এই ডায়োডের পজিটিভ প্রান্ত। তো আমাদের পজিটিভ প্রান্তর সাথে পজিটিভ প্রান্তর অবশ্যই কিন্তু মিল রাখতে হবে। ঠিক আছে, তো আমরা ডায়োডটা লাগাই। আর আমি রিসেন্টলি একটু আগে ভুল করছি, ডায়োডটারে ক্যাপাসিটর বলি না, তো প্লিজ ক্ষমা করে দিও গাইস। ঠিক আছে,
আমরা এখানে ক্যাপাসিটরটা ডায়োডটা অলরেডি লাগাই দিছি। এই যে আমাদের ডায়োড। ডায়োড অবশেষে লাগানো শেষ। এবার বাস চেক করতে হবে যে আমাদের কাজটা ঠিকঠাক হয়েছে কিনা, অর্থাৎ আমাদের যে প্রবলেমটা ছিল প্রবলেমটা সমাধান হচ্ছে কি না। তো আমরা সাপ্লাই দিই। এবার কিন্তু কোনো ব্লিঙ্ক করতেছে না, আমাদের লাইট এখন আপাতত কোনো ব্লিঙ্ক করতেছে না, তাই এর মানে আমাদের কাজটি ঠিক আছে। এই প্রবলেম হলে এরপর তোমরা সবার আগে যে কাজটা করবা ওইটা হচ্ছে ডায়োডগুলো আগে চেক করবা, দেন ক্যাপাসিটর চেক করবা। ডায়োড যদি ঠিক থাকে তো ক্যাপাসিটরের কোনো ধরার প্রয়োজন নাই। তো এই ছিল আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, অ্যান্ড ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। টাটা গাইজ।